प्रिय शिक्षार्थी बंधुरा अशोक कुमार पोद्दार बर्णमला स्कूल एंड कलेजर स्कूल शाखार दशम श्रेणी रसायन क्लस प्रत्येक के स्वागत जानाच्छि। तो आज के पढ़ब अध्याय छयेर मोल और रासायनिक गणना। हमें मोलर धारणा एवं रासायनिक गणना सम्पर्के पढ़ब। तो शिक्षार्थी बंधुरा ये मूलत फिजिकल केमिस्ट्री एक अध्याय अर्थात रसायन हिसाब निकाश। तो आम्रा विभिन्न क्षेत्र रसायन हिसाब करी बिक्रियर माध्यमे लिमिटिंग बिक्रियक बेर करी स्थूल संकेत निर्णय करी अर्थात एटा रसायन अंक बोलते हैं। तो आम्रा प्रथम अध्याय की पढ़ब मोल सम्पर्के पढ़ब। मोल एक गुरुत्वपूर्ण विषय। तारपर एवोगाड्रो संख्या पढ़ब, मोल परमाणु मोल अणु पढ़ब, तारपरे आम्रा किछु गाणितिक समस्या समाधान करब। तो पूर्वेई बोललाम जे एटा मूलत एक फिजिकल केमिस्ट्री अर्थात अंकर हिसाब मान रसायन हिसाब निकाश सम्पर्के अध्याय। तो प्रथम थे शुरू कर आज के तेल प्रथम प्रश्न देखो मोल काके बोले। प्रथम प्रश्न मोल काके बोले। तो जानी मोल होच्छे रासायनिक पदार्थर परिमाणेर एकक। और आम्रा केमिस्ट्री क्षेत्र मोल बोलबो ग्रामे प्रकाशित आणविक बा पारमाणविक भर के मोल बला है। तो ग्रामे प्रकाशित आणविक बा पारमाणविक भर मूलत तो पारमाणविक भर को एकक नहीं, किंतु आमी जखन एटाके ग्रामे प्रकाश करब तखन से कि हुए दाड़ाबे मोल हुए दाड़ाबे, ताके आम्रा मोल हिसेबे चिनबो। तो जेमन आम्रा जदि उदाहरण दी सहजे जानी जेमन एक मोल एम ओ एल इ मोल पानी। एक मोल पानी समान कत, पानी मान कत एस टू हमें ब्रैकेटे लिखे दीब। एक मोल पानी समान कत ग्राम, अठारो ग्राम। तो शुद्ध जदि ये ग्रामे प्रकाश करी तक हमें मोलटा लिखते परब, और जदि ग्रामे ना प्रकाश करी मोलटा लिखते परब ना। तो मोलर साथे एवोगाड्रो सूत्र एवोगाड्रो संख्या ओतप्रोतभव जड़ित। तो एवोगाड्रो सूत्र कि तो आम्रा जानी विज्ञानी एवोगाड्रो बोलछे जे प्रत्येक पदार्थर एक मोले समान संख्यक अणु बा परमाणु थाकबे, एटा होच्छे एवोगाड्रो सूत्र। तो ये संख्याटा होच्छे एवोगाड्रोर संख्या, एर मान कत 6.02 × 10³³। 0, 2, 3 × 10³³। तो ये होच्छे एवोगाड्रोर संख्या, एर मान एक निर्दिष्ट मान। तो मानटा एत बड़ एक मान, एक मानुष सारा जीवने ये गुणे शेष करते पारबे ना। अर्थात आमरा जदि 1, 2, 3 थेके गुणते शुरू करी तो गुणते शुरू करते करते 101, 1001, 2001 एभावे जदि आमरा गुणते थाकि ताहले एटा सारा जीवनेओ गुणे शेष करा जाबे ना। अर्थात एटार संख्या जदि आमी नर्माली वैज्ञानिक पद्धति ना लिखे नर्माली लिखी ताहले कत होबे 6, 0, 2, 3 एटार परे कयटा संख्या 20টা संख्या 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। तो शिक्षार्थी बंधु देखते ही पाच जो संख्या जब नर्माले लिखी तेल एत बड़ संख्या हो दाड़ा। हमें वैज्ञानिक पद्धति लिखी क्या इटा सहजे लेखार जो और सहजे हिसाब निकाश करार्जन जे संख्या संख्या नाम हे एवोगाड्रोर संख्या। अर्थात प्रत्येक पदार्थे एक मूल्य समान संख्यक अणु बा परमाणु थाकबे जार परिमाण हे 6.02 × 10³³। तो शिक्षार्थी बंधुरा आमरा देखे निलाम जे एवोगाड्रो संख्या और एवोगाड्रो सूत्र एकसाथे। तो आमरा एटा पढ़े फेललाम, एरपर पढ़ब मोल परमाणु और मोल अणु। तो आमरा जानी मोल परमाणु ग्रामे प्रकाशित पारमाणविक भर के कि बोलबो मोल परमाणु, और मोल अणु काके बोलबो ग्रामे प्रकाशित आणविक भर के मोल अणु बोलबो। अर्थात ग्रामे प्रकाशित पारमाणविक भर के मोल परमाणु बला हय, और ग्रामे प्रकाशित आणविक भर के मोल अणु बला हय। तो आमरा जदि एटा उदाहरण लिखी एक मोल परमाणु अक्सिजेन, एक आमरा जदि बांग्लाय लिखी एटा एक मोल परमाणु, एक मोल परमाणु अक्सिजेन शुद्ध अक्सिजेन, एक मोल परमाणु अक्सिजेन समान कत ग्राम 16 ग्राम। तो 16 ग्रामे परमाणु संख्या कत हबे देखो, 16 ग्रामे परमाणु संख्या 6.02 × 10³³। अर्थात 16 ग्रामे परमाणुते परमाणु संख्या, तो 16 ग्रामे परमाणु संख्या एतटी। आबार जदि बोली एक मोल अणु अक्सिजेन, तो एक मोल अणु अक्सिजेन माने एखाने ओ टू लिखते हबे, और ओ टू समान 32 ग्राम। 32 ग्रामे किसेर संख्या, अणुर संख्या। 32 ग्रामे अणुर संख्या 6.02 × 10³³। तो एक मोल परमाणु और एक मोल अणु, तो एक हे तुम्हार 16 ग्रामे परमाणु संख्या देखो और 32 ग्रामे अणुर संख्या। तो ये मोल परमाणु मोल अणु हमें उदाहरण सहाज्य
बुझते परि तो फिललम एरपे हमें जदि अंकटा करी जो एक पानी अणुर भर कत है तो एक पानी अणुर भर करार्जन क नम्बर एक पानी अणुर भर प्रश्न कि हमें एक पानी अणुर भर बेर करब एक एच टू अणुर भर बेर करब तो एक पानी अणु भर कत तो प्रथम लिखते हैं एक मोल हमें जो बांगल् मोलटा लिखते परि एक मोल पानी समान एक मोल पानी समान कत ग्राम अठारो ग्राम तो विज्ञानी अवोकाडो बोलछे जे जे अठारो ग्राम पानी पानी अणुर संख्या 6.02 × 10³³ अर्थात ये कत संख्या थाकबे 6.023 गुणन 10³³ टी की थाकबे अणु थाकबे तो आमी लिखते पारी एखाने 6.023 गुणन 10³³ टी पानीर अणुते अणुर संख्या 6.023 गुणन 10³³ टी सरि एतटी पानी अणुर भर 18 ग्राम तो प्रश्न छिल कि एक पानी अणुर भर तो एतटी पानी अणुर भर 18 ग्राम अतएव एक पानी अणुर भर कत पानी अणुर भर है 18/6.023 गुणन 10³³ तो शिक्षार्थी बंधुरा हमें क्यों लिखब क्योंकुलेटारे এটা 23 পাওয়ারটা উপরে যাবে তো এটার পরে ভাগ লিখব ভাগ লেখার পরে আমরা ক্যালকুলেটর এখানে ব্র্যাকেট দিব ব্র্যাকেট দিলে একটি পানির অণুর ভর বের হয়ে যাবে তো পানির অণুর ভর কত 2.99 গুণন 10⁻²³ গ্রাম তো আমরা এটা দেখে নিলাম শিক্ষার্থী বন্ধুরা আমরা শুরু করছি পরের অঙ্কটা যে 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন সালফার অক্সিজেন পরমাণুর সংখ্যা হিসাব করো তাহলে আমরা পরমাণুর সংখ্যা যখন হিসাব করব তখন আমরা সালফিউরিক অ্যাসিডের অর্থাৎ আমি অঙ্কটা যদি এটা শুরু করি এই অঙ্কটা যদি শুরু করি তাহলে দেখব যে 1 মোল সালফিউরিক অ্যাসিড সমান কত গ্রাম আমরা সঠিক করে বের করে নিলাম কত হলো 98 আর এখানে তোমার দুই রাখছি কেন যে হাইড্রোজেনের পারমাণবিক ভর 1 × 2 আর সালফারের কত 32 প্লাস অক্সিজেনের কত 16 × 4 তো এভাবে আমি 1 মোল সালফিউরিক অ্যাসিডের পরিমাণটা समान कत एक मोल सालफ्यूरिक एसिड समान 98 ग्राम लिखे निल तो एखन आमरा बोल परमाणु संख्या तो हाइड्रोजेन परमाणु कयटा आछे आमरा देखलाम हाइड्रोजेन परमाणु कयटा आछे दुईटा हाइड्रोजेन परमाणु आछे तले आमरा जानी जे प्रत्येक पदार्थेर एक मोले समान संख्या अणु बा परमाणु थाके जार परिमाण 6.023 × 10³³ टी तो शिक्षार्थी बंधुरा आमरा देखे निब जे 98 ग्राम সালফিউরিক অ্যাসিডে অ্যাসিডে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা তো হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত হয় 6.023 গুণন 10³³ টি তো এখন দেখি কয়টা হাইড্রোজেন পরমাণু আছে এখানে দুইটা হাইড্রোজেন পরমাণু অর্থাৎ আমরা যদি দেখি এখানে দুইটা হাইড্রোজেন পরমাণু তাহলে গুণন 2 যদি অক্সিজেন হতো তাহলে অবশ্যই আমরা 4 দিয়ে গুণ করতাম তো এইভাবে আমরা 1 গ্রামেরটা হিসাব করতে পারবো যে 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডে H2SO4 এ হাইড্রোজেন পরমাণুর সংখ্যা তাহলে কত হয় 6.023 গুণন 10³³ গুণন 2 ভাগ কত 98 তো 98 দিয়ে আমরা ভাগ করলে আমরা হাইড্রোজেন পরমাণুটা পেয়ে যাব অনুরূপভাবে যদি সালফার পরমাণু আমরা হিসাব করতে চাই তাহলে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড এ সালফার পরমাণুর কত সংখ্যা 6.023 গুণন 10³³ কয়টা আছে সালফার একটা আছে অতএব এখানে এক দিয়ে গুণ করলেও পারি আর না করলেও পারি অতএব 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডে সালফার পরমাণুর সংখ্যা কত হবে 6.023 গুণন 10³³ ভাগ কত 98 তো এভাবে আমরা সালফার পরমাণুর সংখ্যা হিসাব করতে পারি অনুরূপভাবে আবার আমরা
যদি ইসের হাইড্রোজেন পরমাণু অর্থাৎ আমরা অক্সিজেন পরমাণু সরাসরি অক্সিজেন পরমাণুর সংখ্যা হিসাব করতে পারি, পরমাণুর সংখ্যা হয় অক্সিজেন পরমাণুর সংখ্যা সমান কত হবে 6.023 গুণন 10^23। অক্সিজেন পরমাণু কটা আছে, চারটা আছে, তাহলে এটা চার দিয়ে গুণ হবে, চার দিয়ে গুণ করে এখানে ভাগ করব কত 98। তো আমরা যদি ক্যালকুলেশনটা করে নেই সব ক্যালকুলেশনে আমরা একই রেজাল্টটা পেয়ে যাব। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্যালকুলেশনটা দেখলাম যে তোমার হাইড্রোজেন পরমাণুর সংখ্যা বেশি ছিল 1.22 9 10^22, এরপরে সালফার পরমাণু কম ছিল, এটা একটু কম আছে 21, এরপরে অক্সিজেন পরমাণুর সংখ্যা বেশি আছে 2.45। তো এভাবে পরমাণুর সংখ্যা তোমার সালফুরিক অ্যাসিডে 1 গ্রামে আমরা নির্ণয় করে ফেললাম। তো তারপরে দেখব 5 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের প্রমাণ অবস্থা আয়তন কত। তো প্রমাণ অবস্থা পড়ার জন্য আমরা কি করব, তো প্রমাণ তাপমাত্রা ও চাপে, মানে প্রমাণ তাপমাত্রা ও চাপে, তো প্রমাণ তাপমাত্রা ও চাপে অর্থাৎ এসটিপির পূর্ণ অর্থ কি, প্রমাণ তাপমাত্রা ও চাপ, স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। এখন কথা হচ্ছে কেন এটাকে হিসাব করতে হবে, কেন করতে হবে, যেহেতু তাপের সাথে আয়তনের সম্পর্ক, তাপ বাড়লে আয়তন বাড়ে, আবার চাপের সাথে আয়তনের সম্পর্ক, চাপ বাড়লে আয়তন কমে যায়। এই জন্য একটা নির্দিষ্ট চাপ এবং নির্দিষ্ট তাপে যদি আমরা সবাই হিসাব করি তাহলে রেজাল্টটা একই হবে। তাহলে প্রমাণ তাপমাত্রা বলতে কী বোঝায়, 0°C-কে প্রমাণ তাপমাত্রা বোঝায়। 0°C সমান 273 কেলভিন, তো 273 কেলভিন তাপমাত্রাকে আমরা প্রমাণ তাপমাত্রা হিসাবে ধরি। এরপর হচ্ছে প্রমাণ চাপ, প্রমাণ চাপ মানে 1 অ্যাটমসফিয়ার, 1 অ্যাটমসফিয়ার চাপকে প্রমাণ চাপ ধরা হয়। প্রমাণ 1 অ্যাটমসফিয়ার চাপ সমান 101.325 কিলোপ্যাস্কেল। তো এভাবে আমরা এই চাপ এবং তাপমাত্রায় যদি সব আয়তনটা হিসাব করি তাহলে সবাই একই রেজাল্ট আসবে। এই জন্য বিজ্ঞানী অ্যাভোগাড্রো বলছে যে সকল গ্যাসের মোলার আয়তন সমান, এই আয়তনের পরিমাণ 22.4 লিটার। প্রমাণ তাপমাত্রা ও চাপে সকল গ্যাসের মোলার আয়তন সমান, এই আয়তনের পরিমাণ কত 22.4 লিটার। তো 22.4 লিটার মানে আমরা 22.4 লিটার বলতে 22.4 লিটার, এটাকে আমরা মিলিলিটারও নিতে পারি, 22400 ML হতে পারে। তো এভাবে আমরা ML হিসাব করি আবার লিটারেও হিসাব করি। তো এখন আমরা অঙ্কে চলে যেতে পারবো যে 5 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের প্রমাণ অবস্থা আয়তন কত হবে। তো অ্যাভোগাড্রো সূত্র থেকে আমরা জানলাম যে প্রমাণ তাপমাত্রা ও চাপে সকল গ্যাসের মোলার আয়তন সমান, আর এই আয়তনের পরিমাণ 22.4 লিটার। তো 22.4 লিটার যদি হয় তো আমরা হিসাব করতে পারি। তো আমরা যদি অঙ্কটা শুরু করি তাহলে সরাসরি 1 মোল কার্বন ডাইঅক্সাইড, 1 মোল কার্বন ডাইঅক্সাইড সমান কত গ্রাম, 44 গ্রাম। তো সূত্র মতে JSTPতে অর্থাৎ অ্যাভোগাড্রো সূত্র মতে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন, যেহেতু এটা 1 মোল তো আমরা 1 মোলের হিসাবই করব। তো 1 মোল কার্বন ডাইঅক্সাইড 44 গ্রাম, আয়তন সমান কত 22.4 লিটার, 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড আয়তন 22.4 লিটার। অতএব 5 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হবে 22.4 × 5/44। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমরা অঙ্কের দেখতে পেলাম যে 2.545 লিটার আয়তন হয় 5 গ্রামের। তো এভাবে আমরা যে কোনোটা নির্ণয় করতে পারি, যেমন 1 5 গ্রাম সালফার ডাইঅক্সাইড নির্ণয় করতে পারি, অর্থাৎ গ্যাসীয় পদার্থের সব পদার্থের আয়তনটা আমরা সহজে নির্ণয় করতে পারি। মোলার দ্রবণ, তো মোলার দ্রবণ কাকে বলে, 1 মোল পরিমাণ পদার্থের দ্রবণের আয়তনের নাম হচ্ছে মোলার আয়তন। অর্থাৎ 1 লিটার দ্রাবকে যদি 1 মোল দ্রব্য যোগ করি সেই দ্রবণকে কি বলা হয়, মোলার দ্রবণ বলবে। অর্থাৎ 1 লিটার পানিতে, বা দ্রাবক বলতে আমরা পানিকেই বুঝছি, 1 লিটার পানিতে যদি 1 মোল দ্রব্য যোগ করি সেই দ্রবণকে কি বলা হবে, মোলার দ্রবণ। তো মোলার দ্রবণ যদি 2 মোল দ্রব্য যোগ করি তাহলে 2 মোলার হবে, 1 মোল দ্রব্য যোগ করলে সেটা কি হবে, অন মোলার দ্রবণ হবে। তো মোলার দ্রবণ থেকে কি আসে, মোলারিটি একটা কথা আসে, মোলারিটি। তো মোলারিটি মোলার দ্রবণ একই রকম, তো আমরা যদি মোলারিটি পড়ি মোলারিটি, তো মোলারিটি কাকে বলে, বলছে যে নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রাবকে দ্রবীভূত দ্রবের মোল সংখ্যাকে ওই দ্রবণের মোলারিটি বলে। আমি আবার একটু বলছি যে নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রাবকে দ্রবীভূত দ্রবের মোল সংখ্যাকে ওই দ্রবণের
मोलारिटी बला है। तो मोलारिटी की द्वारा प्रकाश करा है एस द्वारा प्रकाश करा है। तो मोलारिटी एस द्वारा प्रकाश करा है। तो मोलारिटी एस इज इक्वल टू 1000 डब्ल्यू एम इंटू भि अर्थात बड़ हाथ एम इंटू भि। तो ये एस टा हे तुम्हार मोलारिटी प्रकाश करसे मोलारिटी। तो मोलारिटी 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 की एस द्वारा प्रकाश करा है। तारपरे बोलछे आणविक भर आणविक भर आणविक भर एम द्वारा प्रकाश करा है। आयतन आयतन किसे निब आयतन एम एल ए निब आमरा जखन ई सूत्र अप्लाई करब आयतनटा एम एल ए निब। तारपरे बोलछे द्रव्येर भर द्रव्येर भर आमरा डब्ल्यू द्वारा प्रकाश करी। तो एइभाबे आमरा मोलारिटी प्रकाश करी। तो मोलारिटी माने निर्दिष्ट तापमात्राय तले निर्दिष्ट तापमात्रा बला हच्छे केन कारण तापमात्रा परिवर्तनेर साथे साथे आयतनेर परिवर्तन हय। आयतनेर परिवर्तन होले आमार मोलारिटीओ परिवर्तन हबे। एइजन्य एमन एकटा तापमात्रा राखते हबे सेई तापमात्रा निर्दिष्ट तापमात्रा आमरा मोलारिटी हिसाब करब। नर्माली 25 डिग्री सेंटिग्रेड तापमात्राय रूम टेम्पारेचार एई तापमात्राय आमरा रासायनिक बिक्रियागुलो करे थाकि विधाय एके रूम टेम्पार हिसाबे धरे नेওয়া হয় এবং এই তাপমাত্রায় সব মোলারিটি হিসাব করা উচিত। তো তারপরে তাপমাত্রা যদি বাড়াতে হয় বাড়ালে আয়তনের পরিবর্তন হবে মোলারিটি পরিবর্তন হবে। তো আরেকটা কথা আছে মোলারিটি সাপোর্টে মোলালিটি। তো সেই মোলালিটি সম্পর্কে এখন আমরা পড়ছি না, বড় ক্লাসে আবার এই সম্পর্কে আবার বিস্তারিত আরেকটু পড়ব। তো মোলারিটি নির্ণয়ের সূত্রটা আমরা দেখে নিলাম। তো এরপরে আমরা চলে আসব ডেসিমোলার। তো ডেসিমোলার মানে 0.8 সেমি আমরা পড়েছি। তাহলে 0.1 মোলার দ্রবণকে কি বলা হয়? ডেসিমোলার দ্রবণ তৈরি করা হয়। তো ডেসিমোলারটা আমরা কিভাবে নির্ণয় করব? 0.1 মোলার মানে 0.1 mm। আর যদি আমরা কাঠটা করি সোডিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম কার্বনেট যদি করি, কার সোডিয়াম কার্বনেট Na2CO3, তাহলে 100 কত হবে? 6। আর আয়তন কত আছে? আয়তন যদি 100 ml হয়, 100 ml দ্রবণ তৈরি করি, তারপরে দ্রবের ভর ইজ ইকুয়াল টু হট। তো এই সূত্রটা আমরা এখানে যদি বসায় দেই তাহলে 1000 ডব্লু, তারপরে আছে 1000 ডব্লু এম হচ্ছে 106, আয়তন হচ্ছে তোমার 100 ml, আর মোলারিটি কত হবে? অর্থাৎ মনে মনে আমরা একটা কি ধরে নিয়েছিলাম যে এটা সোডিয়াম কার্বনেট দ্রবণটা। তো এর তাহলে আণবিক ভর এত, আর কত নিয়েছিলাম? 100 ml নিয়েছিলাম। নেওয়ার পরে এটা ডব্লুর পরিমাণ বের করব। তো ডব্লু ইজ ইকুয়াল টু আমরা যদি সূত্র ক্যালকুলেশন করি 0.1 1.106 100 ভাগ 1000, তাহলে কত হয় ডব্লু? 1.06 গ্রাম। তো এভাবে আমরা মোলারিটি হিসাব করতে পারি। কার সোডিয়াম কার্বনেটের ছিল এটা, এটা কার ডেসিমোলার দ্রবণ হলো? তাহলে সোডিয়াম কার্বনেটের ডেসিমোলার দ্রবণ হয়ে গেল। এরপরের প্রশ্ন আমরা পড়ব 100 ml সোডিয়াম হাইড্রোক্সাইডের 5 গ্রাম দ্রবভূত থাকলে দ্রবণের ঘনমাত্রা কত হবে? তাহলে যদি করি তাহলে আমরা দেওয়া আছে লিখব, দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে দ্রবণের আয়তন কত? ভি, আয়তন ভি ইজ ইকুয়াল টু তোমার 100 ml। তারপর আণবিক ভর সোডিয়াম হাইড্রোক্সাইড যদি হয় তাহলে 40 আছে, আর এখানের ঘনমাত্রা ইজ ইকুয়াল টু হোয়াট? দ্রবের ভর কত আছে? 5 গ্রাম। তো এই সূত্রে আমরা জানি, যদি লিখি এটা আমরা জানি, আমরা জানি তাহলে কত হবে? এস ইজ ইকুয়াল টু 1000 ডব্লু এম ইন্টু ভি। তাহলে 1000 ডব্লু মানে এটা 1000 লিখলাম, ডব্লুর পরিমাণ কত আছে? 5, ডব্লু আছে 5, এরপর এম হচ্ছে তোমার 40, আর আণবিক ভর হচ্ছে 40, আর কত এম এল? 100 ml। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কত হয় দেখো, ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন যদি আমি করি তাহলে 1000 গুণন 5 ভাগ 40 ভাগ 100, তাহলে 1.25। তাহলে 1000 5 0 40, তাহলে কত হয়? 1.25 mm, তাহলে ঘনমাত্রা পেয়ে গেলাম। তো এইভাবে আমরা মোলারিটি থেকে ঘনমাত্রা নির্ণয় করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা গাণিতিক সমস্যাগুলো দেখলাম, আর তোমরা বইয়ের প্রশ্নগুলো একটু দেখবা, বাসায়টা মানে চর্চা করবা, তারপরে কোনো সমস্যা থাকলে আমাকে সরাসরি ফোন দিয়ে বা কমেন্ট লিখে, লাইক দিয়ে কমেন্ট দিয়ে এটাকে
শেয়ার করব এবং বাকি সমস্যা আমি সরাসরি আলাপ করব। তো শিক্ষার্থী বন্ধুরা সবাই বাসায় বাসায় থাকতে হবে, পড়াশোনা করতে হবে। তো সবাই ভালো থেকো, খুদা হাফেজ।